বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। আজকে আপনাদের জন্য দেশি মুরগির মাংসের দারুণ একটা মজার রেসিপি নিয়ে এসেছি। আই হোপ আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে। তো শুরু করা যাক। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজ, দারচিনি, 3-4 টুকরা দারচিনি নিয়ে নিচ্ছি। এগুলোকে এখন ভালো করে নেড়ে ছেড়ে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত তেলের মধ্যে ভাজবো। যেহেতু আমার এখন হালকা ব্রাউন হয়ে গেছে, আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। এখন আমি ফার্স্টে দিলাম রসুন বাটা 2 টেবিল চামচ, তারপর দিয়ে দিলাম আদা বাটা 2 টেবিল চামচ, তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা বড় টেবিল 1 চামচ। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষাবো। মশলাটা একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিলে ভালো, হলুদ মরিচ দেওয়ার আগে, তাহলে একটা ভালো ফ্লেভার আসে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য পানি অ্যাড করে মশলাটাকে ভালো করে কষাবো। তো অনেকে ভাবতেই পারেন যে আমি এলাচি কেন দিই নাই, মুরগি রান্না করব এলাচ দিব না, তা কী করে হয়? আসলে লবণ দিয়ে দিলাম। তো আমি এলাচটা বেটে রেখেছি, এটা আমি পরে দিব। সেটা হচ্ছে যখন মশলাটা কষানো হয়ে যাবে, পানি দিব, তখন এলাচটা বেটে দিলে অনেক ভালো লাগে। তো আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু দেশি মুরগির মাংস, তো একটু সিদ্ধ হতে অনেক টাইম লাগে, এই জন্য আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছি। বাট পানিটা ফেলে দিই নাই, পানিটা রেখে দিয়েছি, যেহেতু দেশি মুরগি একটু হেলদি। এটা আসলে অনেক চটজলদি করার জন্য এই ওয়েটা। আমার বাসায় গেস্ট আসছে, তো আপনারা যখন গেস্ট আসবে আপনারা চাইলে এরকম করে নিতে পারেন। তো এটাকে একটু ভাপে দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখন এখানে গরম পানি ইউজ করতেছি। যদি গরম পানি ইউজ না করেন তাহলে কালারটা নষ্ট হয়ে যায় আর টেস্টটাও কেন জানি ভালো আসে না। আপনারা শুধু একবার গরম পানি ইউজ করে দেখবেন, যদি টেস্ট ভালো না হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু অত বেশি পানি দিতে হবে না, আমার মুরগিটা হাফ সিদ্ধ করা। হঠাৎ যখন মেহমান আসে আসলে তখন কিছু করার থাকে না, যেহেতু 2টা চুলা থাকে, তখন আমাদের একটা রান্না করতে করতে একটা যদি একটু হয়ে যায় তাহলে আসলে অনেক সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমার কালার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার আসছে, যদিও আমি জানি না এখানে কেমন লাগতেছে। দেখেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে আর মাংসগুলা ভেঙে যায় নাই। এই যে এখন আমি দিয়ে দিলাম আপনার এলাচ বাটা, এখানে এলাচ বাটা আর একটু জিরা বাটাও ছিল সাথে দিয়ে দিছি। এটা দিলে একটা ভালো স্মেল আসে। আসলে আমরা যখন আগে দাদি নানির রান্নাটা খাইতাম তখন আমাদের কাছে অনেক ভালো লাগতো। আসলে তারা কিন্তু ওইভাবেই রান্না করে। তো যাই হোক, মোটামুটি আমার রান্না শেষ। আমি আরেকটু কষাবো, যেহেতু আমি এলাচি বাটা দিছি। মুরগি সিদ্ধ হয়ে গেছে, এতটুকু রেখে দিব, কারণ চুলা অফ করে দিলে আরও, চুলা অফ করে দিয়ে যখন চুলার উপর কিছুক্ষণ রাখবো তাহলে কিন্তু তখন ঝোলটা আরও কমে যাবে। তো এই যে দেখেন আমার মুরগি রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম পারফেক্ট হয়েছে। তো আমার